ওয়েলকাম ফ্রেন্ডস টু দ্য মাল্টিটেক বিডি চ্যানেল। মাল্টিটেক বিডির নতুন আরো একটি এপিসোডে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। বরাবরের মতো আজকের এপিসোডে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি নতুন আরো একটি টেক রিলেটেড ভিডিও, এবং এই ভিডিওতে আমি আপনাদের একটি ইউএসবি হাবের সাথে পরিচিত করিয়ে দিব। যারা অলরেডি ইউএসবি হাব চেনেন তারা তো অবশ্যই সেটির ব্যবহার সম্পর্কে জানেন, কিন্তু যারা ইউএসবি হাব সম্পর্কে জানেন না তাদের জন্য মূলত আজকের ভিডিওটি। সো ফ্রেন্ডস, চলুন আর কথা না বাড়িয়ে আমরা সরাসরি চলে যাচ্ছি মূল। ইউএসবি হাব রয়েছে আমার কাছে, এখানে দেখতে পাচ্ছেন 4টি পোর্ট রয়েছে, এই 3টি আর একটি 4টি, আর এর মাথায় রয়েছে একটি ইউএসবি পোর্ট। এটি সাধারণত ব্যবহার করা হয় আপনার কম্পিউটারের ইউএসবি পোর্টের যে সংখ্যা রয়েছে 2টি, 3টি বা 4টি, সেইটি আসলে অনেক সময় আপনার জন্য কম হয়ে যায়। অনেক সময় দেখা যায় আমাদের কম্পিউটারে একই সাথে অনেক কিছু কানেক্ট করতে হয়, যেমন প্রিন্টার, স্ক্যানার, মাউস, কিবোর্ড সহ অডিও ডিভাইসও আপনার কানেক্ট করতে হয়। তো এই ধরনের অনেকগুলো ডিভাইস যখন আপনার কম্পিউটারে একসাথে কানেক্ট করতে হয়, বিশেষত ডেস্কটপ কম্পিউটারে ইউএসবি পোর্ট থাকে অনেকগুলো, কিন্তু ল্যাপটপে আসলে পোর্ট থাকে সীমিত 2টি, 3টি বা 4টি। তো সেক্ষেত্রে এই ইউএসবি হাবটি আসলে আপনার তখন বেশ কাজে আসবে। সো ফ্রেন্ডস, আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি ইউএসবি পোর্টটি আসলে কিভাবে ব্যবহার করতে হয়। সো ফ্রেন্ডস, এই ধরনের ইউএসবি হাব আপনি সিম্পলি আপনার ল্যাপটপের যে ইউএসবি পোর্ট আছে সেই পোর্টে নর্মালি যেভাবে আপনি পোর্টে কানেক্ট করেন সবকিছু এইভাবে আপনি কানেক্ট করে দেবেন ইউএসবি হাবটিকে, এবং কানেক্ট করার পর এর যে পোর্ট গুলো রয়েছে এই পোর্টে আপনি একে একে আপনার প্রয়োজনীয় যত ধরনের ইকুইপমেন্ট লাগানো প্রয়োজন সেগুলো লাগিয়ে নেবেন। যেমন ধরুন এখানে একটি মাউস কানেক্ট করে দিচ্ছি। দেখুন ফ্রেন্ডস, অলরেডি আমাদের মাউসে কিন্তু পাওয়ার চলে আসছে। একইভাবে আমরা এখানে একটি কিবোর্ড কানেক্ট করে দিচ্ছি। তো ফ্রেন্ডস দেখুন, এখানে কিন্তু আসলে কিবোর্ডও কিন্তু কানেক্টেড হয়ে গেছে। এখান থেকে আমরা যদি উইন্ডোজ কিতে প্রেস করি, দেখুন এই যে আমাদের কম্পিউটারে কিন্তু উইন্ডোজ কিটি চলে আসছে। আর একই সাথে দেখতে পাচ্ছেন এখানে আমরা এই যে মাউস যদি এখানে কাজ করি তাহলে কিন্তু মাউসের কাজও হচ্ছে। এভাবে আপনি 4টি জিনিস আপনি এই একটি ইউএসবি হাব থেকে আপনি একই সাথে 4টি জিনিস চালাতে পারবেন। আর বাকি ইউএসবি পোর্ট গুলো কিন্তু আপনার রিজার্ভ থেকে যাবে। দেখতে পাচ্ছেন ফ্রেন্ডস, এখানে এই ইউএসবি হাবের মাধ্যমে কিন্তু আসলে এই জিনিসগুলো চলছে। আশা করি আপনারা বিষয়টি বুঝতে পেরেছেন এবং আপনারা নিজেরা এইভাবে ইউএসবি হাব ইউজ করে ইউএসবি পোর্টের উপর চাপ কমাতে পারেন। যাদের ইউএসবি পোর্ট আসলে পোর্টের শর্টেজ যাদের নেই তারাও কিন্তু এটি ব্যবহার করতে পারেন, কারণ হচ্ছে ইউএসবি পোর্টে সবসময় যে আপনি পেন ড্রাইভ বা বিভিন্ন জিনিস কন্টিনিউ প্লাগ আনপ্লাগ করতে থাকেন তাহলে কিন্তু আপনার কম্পিউটার বা ল্যাপটপের ইউএসবি পোর্টটি কিন্তু আসলে ধীরে ধীরে নষ্ট হয়ে যায়। তো সেজন্য এই ধরনের একটি ইউএসবি হাব ব্যবহার করে আপনি এই ধরনের কম্পিউটার পোর্ট নষ্ট হওয়া থেকে বাঁচাতে পারবেন। সো ফ্রেন্ডস, আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন, আপনার ফ্রেন্ডদের সাথে শেয়ার করবেন, যে কোনো মতামত কমেন্ট করে জানাবেন, এবং আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকন প্রেস করে দিবেন। দেখা হবে পরের ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।